পৃথিবীর প্রত্যেকটা মানুষ মনে করে তার জীবনে কেন এত দুঃখ কষ্ট যন্ত্রণা, কেন তার জীবনে এত পরীক্ষার সম্মুখীন হতে হয়। আর দুর্ভাগ্যের বিষয় এটা যে এই দুঃখ কষ্ট যন্ত্রণা বা জীবনের কঠোর কঠোর পরীক্ষাকে আমরা আমাদের জীবনের দুর্ভাগ্য বলে মনে করি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যার জীবনে যত বেশি কঠিন পরিস্থিতি রয়েছে, যার জীবনে যত বেশি দুঃখ কষ্ট যন্ত্রণা রয়েছে, সেই যদি এই কঠিন অবস্থাকে অতিক্রম করে, এই কঠিন পরিস্থিতিকে অতিক্রম করে এগিয়ে যেতে পারে, তাহলে সফলতা তার জীবনে একদিন অবশ্যই আসবে। তো আজ এই ভিডিওতে আমি ভগবান শ্রীকৃষ্ণের কিছু গুরুত্বপূর্ণ বাণী তোমাদের কাছে তুলে ধরবো। তো আশা করি এই ভিডিও থেকে তোমরা কিছু ভালো কিছু শিখতে পারবে, বুঝতে পারবে, জানতে পারবে। তো ভিডিওটা অবশ্যই দেখবে। ওয়েলকাম টু মাই ন্যাচারাল মাইন্ড মোটিভেশন চ্যানেল। তো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করছি। আমাদের জীবনে এত বেশি পরীক্ষা সম্মুখীন কেন হতে হয়? মানুষ মনে করে আমাদের জীবনে কেন এত বেশি পরীক্ষার সম্মুখীন হতে হয়, কেন আমাদের জীবনে এত বেশি দুঃখ কষ্ট যন্ত্রণা রয়েছে, কেন আমাদের এত বেশি দারিদ্রতার মধ্যে জীবন কাটাতে হয়। কিন্তু এটার পেছনে যে আসল কারণ সেটা কেউ বুঝতে পারে না, যে আসল রহস্য সেটা কেউ বুঝতে পারে না। সেটা কি? সেটা হলো আপনার জীবনের এই দুঃখ কষ্ট, দারিদ্রতা, এই কঠিন কঠিন পরীক্ষায় আপনাকে একদিন সফলতার চরম শিখরে পৌঁছাবে, সেটাই মানুষ বুঝতে পারে। মানুষ তার জীবনে যদি দুঃখ কষ্ট যন্ত্রণা থাকে, তাহলে সেগুলাকে তার জীবনের দুর্ভাগ্য বলে মনে করে। মনে রাখবেন, লোহা বা তামার বিশুদ্ধতাকে কোনো সময় যাচাই করা হয় না, যাচাই করা হয় সোনার বিশুদ্ধতাকে। কেন? কেন? কারণ তামা বা লোহাকে আমরা দেখলেই বুঝতে পারি যে সেটা তামা কিনা লোহা, ঠিক আছে? কিন্তু স্বর্ণকে বা সোনাকে আমরা দেখলেই বুঝতে পারবো না যে সেটা আসলেও কি স্বর্ণ না অন্য কিছু, ঠিক আছে? তো এটাকে পরীক্ষা বা যাচাই করতে হয়। ঠিক সেইভাবে আমাদের মানব জীবনেও পরীক্ষার সম্মুখীন হতে হয়, আমাদের কঠোর কঠোর পরীক্ষার সম্মুখীন হতে হয় এবং নিজেকে বারবার প্রমাণ করতে হয় যে আমি এই কাজটার জন্য উপযোগী, যোগ্য, ঠিক আছে? তো পরীক্ষাকে কোনো সময় ভয় পেলে চলবে না, জীবনের কঠিন পরিস্থিতিকে কোনো সময় ভয় পেলে চলবে না। তোমাদের জীবনে যদি দুঃখ কষ্ট দারিদ্রতা থাকে, সেটাকে তোমরা দুর্ভাগ্য মনে করবে না, মনে করবে সেটা ভগবান তোমাদের দান স্বরূপ আশীর্বাদ দিয়েছে। কারণ ভগবান বলেছেন, জীবনে যত বেশি তুমি কষ্ট করতে পারবে, তত বেশি তুমি জীবনে জ্ঞান অর্জন করতে পারবে, শিখতে পারবে, জানতে পারবে, নিজেকে ভিতর থেকে অনেক বেশি শক্ত করতে পারবে, দক্ষ করতে পারবে। তার জন্যই বলি, কোনো সময় কঠিন পরিস্থিতিকে ভয় পাবে না, এগুলোকে মোকাবিলা করে জীবনে এগিয়ে যাবে। আজ পর্যন্ত যে ব্যক্তি বড় হয়েছে, তাদের ব্যাকগ্রাউন্ডটা দেখো, তারা ছোট থেকেই বড় হয়েছে, তারা অনেক দুঃখ কষ্ট সহ্য করেই বড় হয়েছে। আর আমরা কি মনে করি যে কেন আমাদের জীবনে এত বেশি দুঃখ কষ্ট রয়েছে, আর কেন আমরা বড় হতে পারছি না, আমরা জীবনে সফল হতে পারছি না? কেন? কারণ আমরা সঠিকভাবে বুঝতে পারছি না, আমরা জীবনের কঠিন কঠিন পরীক্ষাকে আমরা অতিক্রম না করে আমরা ভয় পেয়ে পালিয়ে যাচ্ছি, তার জন্যই আমরা জীবনে সফল হতে পারছি না। তো এর জন্যই বলছি, জীবনের কঠিন পরিস্থিতিকে কোনো সময় ভয় পেলে চলবে না, এগুলোকে মোকাবিলা করে জীবনে এগিয়ে যেতে হবে। ভগবান শ্রীকৃষ্ণই এটা বলেছে যে জীবনের এই কঠিন পরিস্থিতিকে তোমার জীবনের দুর্ভাগ্য মনে করবে না,
মনে করবে সেটা তোমার জীবনের একটা সৌভাগ্য, যেটা তুমি দান স্বরূপ, আশীর্বাদ স্বরূপ ভগবানের কাছ থেকে পেয়েছো। তো আশা করি এই ভিডিও থেকে তোমরা একটু কিছু বুঝতে পেরেছো, জানতে পেরেছো। তো ভিডিওটা আর বেশি বড় করব না। যদি এই রকম ধরনের ভিডিও আরও দেখতে চাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে, লাইক কমেন্ট তো করবেই। ধন্যবাদ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। জয় শ্রীরাম।